हेलो स्टूडेंट्स ऑफ क्लास 7 हिस्ट्री, हु आर द मुगल्स? नाउ वी बी डिस्कसिंग द मुगल एम्पायर दैट वाज एस्टेब्लिश्ड आफ्टर द दिल्ली सुल्तानेट. द मुगल्स रूल इंडिया from the 16th century to the 19th century. However, by the 18th century, their authority was much reduced. Now, India is a country of multiple races, and so to rule such a country for so many years is indeed the challenge. The Mughals did so with great efficiency. It is generally said that the Mughals were the descendants of the Mongol chief Genghis Khan on one side and the Turkish despot Timur Lung on the other side. In fact, the Mughals were proud to be descendants of Timur Lung. They regarded themselves as Timuride. They had rather less reverence for Genghis Khan. The first Mughal emperor in India was Zahiruddin Muhammad Babur, 1526 to 1530, and in 1398 Timur Lung invaded northern India. I have told you that story. So the Mughals thought they had the right to rule North India. Before their advent to India, the Mughals ruled some areas in Central Asia. Before that, in the 14th century, taking advantage of the fall of the Mongol dynasty, Timur conquered some regions in Central Asia and established his empire. These regions belong to Eastern Iran or Khorasan, Iran, Iraq, and some areas in Turkey. In the 15th century, the dominance of the Timuride rulers was at an ebb. Tadir adhipatya kome elo. The main reason for this debacle was their policy of dividing the empire among the heirs. Samrajyo tar jini samrat tini samrajyo ta bhag kore dilen tar mrityur por tar santander moddhe bhag hoye gelo, tole samrajyo gulo choto hoye gelo, tara porosporer moddhe jhogda করতে লাগলো, যুদ্ধ করতে লাগলো, তাহলে আস্তে আস্তে এদের ক্ষমতা কমে যেতে লাগলো. ইন 1498 বাবর অফ দি তৈমুরাইড ডাইনেস্টি ওয়াজ গিভেন চার্জ টু রুল ফারগানা প্রভিন্স. আই হ্যাভ টোল্ড ইউ দি স্টোরি বিফোর. আই জাস্ট ওয়ান্ট টু রিমাইন্ড ইউ দ্যাট হি ওয়াজ দি রুলার অফ ফারগানা প্রভিন্স অ্যাট দি এজ অফ জাস্ট 12. But at a later period, since he did not have similar success like the Uzbeks and the Safavids, he advanced towards India. Now, questions arise as to who are called the Safavids. The Safavids were a dynasty of Iran. They ruled from 16th century to 18th century. And Uzbeks, they were a Turkish-speaking race of Central Asia. From 16th century to 18th century, they established kingdoms in various regions of Central Asia. The Mughals used the term Padsha or Badsha for the sovereign ruler. You have read about the Delhi Sultanate, who used the title Sultan. But the Mughals used the title Sultan for the royal prince. রাজকুমারদের জন্য সুলতান টাইটেলটা ব্যবহার করত মোগল আমলে. ফর ইনস্ট্যান্স, দি আদার নেম অফ জাহাঙ্গীর ওয়াজ সেলিম. হোয়েন হি বিকেম দি প্রিন্স, হি ওয়াজ কল্ড সুলতান সেলিম. বাই ইউজিং দি টাইটেল বাদশাহ, দি মোগলস ইন্ডিকেটেড দ্যাট দেয়ার রেন ডিড নট ডিপেন্ড অন দি রেকগনিশন অফ এনি ওয়ান এলস. ইউ ট্রাই টু রিমেম্বার দ্যাট the previous rulers, that is the rulers of the Delhi Sultanate, they used to take recognition from the Khalifa of Iraq. But the Mughal rulers did not
think it necessary to have any recognition for from any side, from anyone else, be he the Khalifa. Now, Badshah or Padshah are Persian words. Pad means lord and Shah means ruler or monarch. These two words are joined here. So the question may arise, why two synonymous words are joined together? In fact, the two synonyms are used to indicate a very powerful ruler. In 1507, when Babur was in Kabul, he adopted the title of Padshah. A person who has dominance all over the world is called a sovereign ruler, but a person is not expected to rule the entire universe. Therefore, it is understood that a person who dominates over a huge area and rules with full authority is a sovereign. But this should be accepted by all. Then only will his reign last long. And the regarding foundation and expansion of the Mughal Empire, the feuds and friendship, let us study. The Mughal Empire in India was not based on warfare alone. The Delhi Sultanate depended on warfare alone, but the Mughal Empire was not so. On the other hand, the Mughals had conflicts with the powerful political groups of India. They made alliances with some. Earlier, we have read that Babur defeated the Afghans in the first battle of Panipat in 1526. Besides them, there was another important political faction, the Rajputs. They were also defeated by Babur. Later, the Rajputs also showed allegiance to the Mughals. The war strategy of Babur in the Battle of Panipat and Khanua depended on the dual attack of the artillery. Artillery means Kaman Sajjito Sainyabahini on the one hand and the swift moving mounted archers, mane Asharohi Tirandaj, mounted archers. Tara swift moving, Druto, mane chute, ghodar pite chhebe chute jete parto. অন দি আদার হ্যান্ড, এ দুটোকে নিয়েই তিনি যুদ্ধ করেছিলেন বলে পানিপথের যুদ্ধে বাবর জয়লাভ করেছিলেন। দি ক্যাভালরি অ্যাটাকড দি এনিমি ফ্রম দি টু সাইডস, এবং এই অশ্বারোহী সৈন্য দুদিক থেকে আক্রমণ করত শত্রুকে, অ্যান্ড অলসো ফ্রম বাহাইন্ড, এবং পেছন থেকেও আক্রমণ করত, হোয়াইল দি আর্টিলারি সেলড ফ্রম দি ফ্রন্ট। আর তার যে কামান বাহিনী, কামান সজ্জিত সেনাবাহিনী, তারা সামনের থেকে গোলা নিক্ষেপ করত। দিস ডুয়েল অ্যাগ্রেশন মেড দি অপোনেন্টস পারপ্লেক্সড। এইভাবে দ্বৈত আক্রমণের মুখোমুখি হয়ে বিরোধীরা, তার শত্রুরা হতভম্ব হয়ে যেত। দেন এ সেকশন অব দি ক্যাভালরি উড অ্যাটাক ফ্রম দি ফ্রন্ট, তারপরে সৈন্যদের একটা অংশ সামনের থেকে আক্রমণ শানাত, অ্যান্ড রুটেড দি এনিমি, এবং শত্রুকে একেবারে পরাস্ত করে ছাড়ত। ইউজিং দিস ওয়ার স্ট্র্যাটেজি, এই যুদ্ধ কৌশল ব্যবহার করে দি অটোম্যান টার্কস অফ টার্কি ভ্যাঙ্কুইশড দি সাফাভিদ রয়্যাল ডাইনেস্টি অফ পার্সিয়া ইন দি ব্যাটেল অফ চালডিরাম ইন 1514। এই পার্সিয়ার যে সাফাভিদ, পার্সিয়া মানে বর্তমানে ইরান, সেখানকার যে সাফাভিদ রয়্যাল ডাইনেস্টি রাজবংশ ছিল, সেই রাজবংশকে ধ্বংস করে দিয়েছিল এই অটোম্যান টার্কিরা এই যুদ্ধ কৌশল প্রয়োগ করে। এগেইন টেকিং লেসেন্স ফ্রম দি অটোম্যানস, দি সাফাভিদস ডিফিটেড দি উজবেকস। আর এই থেকে শিক্ষা নিয়ে সাফাভিদরা আবার উজবেকিস্তানের রুলার দিকে পরাস্ত করেছিল। ইউজিং দি সেম স্ট্র্যাটেজি ইন দি ব্যাটেল অফ জ্যাম ইন 1528, দি ব্যাটেল অফ খানুয়া, দি রানা অফ মেবার সংগ্রাম সিং রানা সঙ্গা, সংগ্রাম সিং এলিয়াস রানা সঙ্গা লেড দি রাজপুতস। দেয়ার ওয়াজ এ কনফ্লিক্ট বিটুইন দি রাজপুতস অ্যান্ড বাবর, অ্যান্ড সংগ্রাম সিং লেড দি রাজপুতস ইন দি কনফ্লিক্ট। বিফোর দ্য ওয়ার, বাবর কনভিন্স দ্য মোগল সোলজার্স দ্যাট ইট ওয়াজ এ ফাইট ফর দেয়ার রিলিজিয়ান। বাবর তার মুঘল সৈন্যদিকে বুঝিয়েছিলেন যে এটা তাদের ধর্মের জন্য লড়াই,
দে আর দ্য ক্রুসেডার্স অর গাজি, তারা হচ্ছেন যে ক্রুসেডার মানে জেহাদি বা যাদিকে বলা হয় গাজি। ইনফ্যাক্ট আসলে ই ট্রাইড টু ইউনাইট দেম, এইসব কথা বলে তিনি তাদেরকে একত্রিত করার চেষ্টা করেছিলেন। সাম মুসলিম রুলার্স ফ্রম নর্দার্ন ইন্ডিয়া জয়েন্ট দি রাজপুতস টু ড্রাইভ অ্যাওয়ে বাবর, বাবরকে তাড়িয়ে দিতে উত্তর ভারতের কিছু মুসলমান শাসক রাজপুতদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। অ্যাজ সাচ তাহলেই বোঝা যাচ্ছে দ্য ব্যাটেল ওয়াজ নট এ রিলিজিয়াস কনফ্লিক্ট, এই যুদ্ধটা ধর্মভিত্তিক কোনো যুদ্ধ ছিল না। ব্যাটেল অফ ঘরঘড়া ইন 1529, বাবর ফর দিস ব্যাটেল উই দি আফগানস, দ্য রুলার অফ বেঙ্গল নুসরত শাহ জয়েন্ট দি ব্যাটেল। দো বাবর ওয়ান দি ব্যাটেল হি কুড নট এস্টাবলিশ সভরেনটি ওভার বিহার, দ্যাট মিন্স অ্যাকচুয়ালি হি কুড নট কনকার বিহার। সাকসেশন পলিসি অফ দি মুঘলস, কীভাবে একজন সম্রাট মারা গেলে অন্যজন, একজন বাদশাহ মারা গেলে অন্যজন সেই সিংহাসনের উত্তরাধিকারী হবে, সেই নীতি কী ছিল। বাবর হ্যাড অ্যানসেস্ট্রাল অ্যান্ড ফ্যামিলিয়াল রিলেশন উইথ হিজ মেনি নোবিলিটি, যে যারা অ্যারিস্টোক্র্যাট তাদের সঙ্গে বাবরের একটা ফ্যামিলিয়াল রিলেশন ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, অ্যানসেস্ট্রাল রিলেশন পৈতৃক সূত্রে সম্পর্ক ছিল। দিস কানেকশন বিটুইন দি সভরেন রুলার অ্যান্ড দি নোবিলিটি ইজ এ ফিচার অফ মুঘল রুল, মুঘল রাজত্বের এটা একটা বৈশিষ্ট্য যে সেখানে এম্পারার অর সম্রাট এবং তার নোবিলিটি যারা ওই আমির ওমরাহ এই সব যাদের বলি তাদের সঙ্গে এটা সম্পর্ক ছিল। হাওয়েভার ডিউরিং দি পিরিয়ড অফ হুমায়ুন, দ্যাট ইজ 1530 টু 1540 অ্যান্ড এগেন 1555 টু 1556, দ্য সন অফ বাবর, হুমায়ুন ওয়াজ দ্য সন অফ বাবর, দি বন্ডিং স্ল্যাকেন্ড, দি বন্ডিং লুজেন্ড ইন হিজ ডিফিকাল্ট টাইমস, ইভিন হিজ ব্রাদার্স ডিড নট হেল্প হিম, তার কঠিন সময়তে তার হুমায়ুনের ভাইয়েরাও তাকে সাহায্য করেন। হুমায়ুন ব্রোক দি টাইমুরাইড ট্র্যাডিশন অফ ডিস্ট্রিবিউটিং এম্পায়ার অ্যামং দি ইয়ার্স, কেন না উত্তরাধিকারীদের মধ্যে যে সাম্রাজ্যটাকে বণ্টন করে দেওয়ার যে তৈমুরলংয়ের বংশধরদের মধ্যে যে একটা ঐতিহ্য ছিল সেই ঐতিহ্যটাকে হুমায়ুন ভঙ্গ করলেন। বাবর হ্যাড নমিনেটেড হুমায়ুন অ্যাজ ইজ সাকসেসার, বাবর নমিনেট করেছিলেন, নির্বাচিত করেছিলেন হুমায়ুনকে তার উত্তরাধিকারী হিসেবে, সাকসেসার হিসেবে। হুমায়ুন কেপ্ট দ্য কন্ট্রোল অফ পাওয়ার টু হিমসেলফ, হুমায়ুন নিজের হাতে তার সমস্ত ক্ষমতাকে কন্ট্রোল করতেন। হি হ্যাড অনলি শেয়ার দি ওনার্স অফ অ্যাডমিনিস্ট্রেটিং সাম রিজন্স টু হিজ ব্রাদার্স, আর তার ভাইদিকে কী দায়িত্ব দিয়েছিলেন যে তোমরা কিছু কিছু জায়গা শাসন করবে, কোনো কোনো প্রভিন্স। সিন্স দে ডিড নট গেট ডাইরেক্ট রেসপন্সিবিলিটি অফ গভর্নেন্স, যেহেতু তারা শাসন করা সরাসরি দায়িত্ব লাভ করেনি, দে টু ডিড নট ফিল দি আর্জ টু সেফগার্ড দি এম্পায়ার, সুতরাং হুমায়ুন যখন বিপদে পড়ল তখন গোটা মুঘল সাম্রাজ্যকে সেফগার্ড করার জন্যে তাদের কোনো প্রচেষ্টাই দেখা গেল না। ইভেনচুয়ালি দ্য মুঘলস দো ইউনিফাইড কুড নট ডিফিট দি আফগানস ইন ব্যাটেল, এই মুঘলরা যদিও একত্রিত হয়েছিল, একতাবদ্ধ ছিল, কিন্তু শেষমেশ তারা আফগানদিকে যুদ্ধে পরাস্ত করতে পারল না। নাও দেয়ার ইজ এ স্টোরি আই শ্যাল টেল ইউ অ্যাবাউট দিস বিফোর এন্টারিং ইন টু দি চ্যাপ্টার অফ হুমায়ুন। ইট ইজ সেড দ্যাট হুমায়ুন হ্যাড ওয়ান্স ফলেন ইল, ই হ্যাড জাস্ট রিটার্ন টু ইন্ডিয়া ফ্রম বাদাকশান ইন আফগানিস্তান, দ্য নিউজ কেম টু বাবর অ্যাবাউট হুমায়ুন্স ইলনেস, হোয়েন হুমায়ুন রিচড দিল্লি হি ওয়াজ ইন এ ডিলিরিয়াম ডিউ টু হিজ ইলনেস। অ্যান্ড বাবর ওয়াজ দেন অ্যাডভাইস দ্যাট হুমায়ুন মাইট বি সেভড, সাম সে দিস দ্যাট বাবর ওয়াজ অ্যাডভাইসড দ্যাট হুমায়ুন্স লাইফ কুড বি সেভড ইফ হিজ মোস্ট ডিয়ারেস্ট পজিশন ওয়াজ ডেডিকেটেড টু দি ডিভাইন, যদি আল্লাহর কাছে তার সর্বশ্রেষ্ঠ সম্পদকে বলি দেওয়া হয়, বিসর্জন দেওয়া হয়। অ্যান্ড
বাবর ওয়ান্টেড টু স্যাক্রিফাইস হিমসেলফ, বাবর নিজেকেই নিজের প্রাণই ত্যাগ করতে চাইলেন, দ্য রেস্ট বি অ্যাকসেপ্টেড অ্যাজ হিস্ট্রি, বাকিটা ইতিহাস। তারপরে কি ঘটলো এটা জানা নেই, এই গল্পটুকু আছে। লেজেন্ড সেজ, কিংবদন্তি অনুসারে হুমায়ুন রিকভার টু বাবর্স প্রেয়ার্স, বাবরের প্রার্থনায় হুমায়ুন সেরে উঠলেন, বাট সুন আফটার দিস, কিন্তু এর পরে পরেই বাবর ফেল ইল অ্যান্ড ডায়েড, বাবর অসুস্থ হয়ে মারা গেলেন। অলদো ইট ইজ এ স্টোরি, ইট ইজ এভিডেন্ট দ্যাট হুমায়ুন ওয়াজ এ ফেভারিট সন অফ বাবর, এটা গল্প হতে পারে কিন্তু এর থেকে এটা প্রমাণ হয় যে হুমায়ুনই ছিলেন বাবরের হচ্ছে সবচেয়ে প্রিয় সন্তান। দিস ইজ হোয়াই হি ওয়াজ নমিনেটেড টু বি দ্য নেক্সট রুলার, এবং এই জন্যই বাবর তাকে পরবর্তী শাসক হিসেবে নমিনেট করেছিলেন। নাও কেম দ্য মুঘল আফগান কনফ্লিক্ট, দি অপোনেন্টস অফ দি মুঘলস ওয়ার নট অলওয়েজ ইউনিফাইড, দ্য টু মেন অপোনেন্টস অফ দি মুঘলস, দি রাজপুতস অ্যান্ড দি আফগানস, দে হ্যাড এনমিটি অ্যামাং দেমসেলভস অ্যান্ড অফ দেম দি আফগানস অফ বিহার লেড বাই শের খাঁ ওয়াজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট পলিটিক্যাল রাইভাল অফ হুমায়ুন। ইন ফ্যাক্ট অন টু কনসিকিউটিভ অকেশনস হুমায়ুন হ্যাড লস্ট টু শের খাঁ আফটার লুজিং দি ব্যাটল অফ চৌসা ইন বিহার ইন 1539 অ্যান্ড এগেইন অ্যাট বিলগ্রাম নেয়ার কনৌজ ইন 1540 হুমায়ুন হ্যাড টু ফ্লি ফ্রম দি কান্ট্রি, হুমায়ুন হ্যাড টু লিভ ইন্ডিয়া। ইন দিস পিরিয়ড শাহ তামাস্প অফ পার্সিয়া গেভ শেল্টার টু হুমায়ুন, এই সময়ে পারস্যের রাজা তাকে আশ্রয় দিয়েছিলেন। হাউএভার ইট ওয়াজ ডিউরিং দিস পিরিয়ড অফ ইজ এক্সাইল দ্যাট আকবর ওয়াজ বর্ন, এই সময়তেই আকবরের জন্ম হয়েছিল, অ্যাট দি ইন দি ইয়ার 1542। মিনওয়াইল শের খাঁ বিকেম দি এম্পায়ার ইন দিল্লি আগ্রা অ্যান্ড অ্যাডপ্টেড দি টাইটেল শাহ, শের খাঁ দিল্লি আগ্রার রাজা হয়ে বসলেন এবং তিনি শাহ টাইটেল গ্রহণ করলেন। আফটার দি ডেথ অফ শের শাহ হিজ সন ইসলাম শাহ কেম টু পাওয়ার, আফটার ইসলাম শাহ পলিটিক্যাল ইনস্ট্যাবিলিটি ব্রোক আউট হুমায়ুন টুক দি চান্স অ্যান্ড রিটার্ন টু ইন্ডিয়া, বাট হি কুড নট রুল ফর লং, হি ফেল ডাউন ফ্রম দি স্টেয়ার্স অফ দি লাইব্রেরি ইন দিল্লিজ পুরানা কিল্লা অ্যান্ড ডায়েড।